আয়শার ট্রাকের বস। brought to you by Runner Motors Limited. আসসালামু আলাইকুম, আমার নাম নীরব এবং আমাদের সাথে রয়েছে আকন্দ সাহেব, যিনি গাড়ির ব্যাপারে স্পেশালিস্ট। আকন্দ সাহেব, আমরা কিসের সামনে দাঁড়িয়ে রয়েছে এবং কি দেখাবেন এখন? আমরা একটা আইশার গাড়ি নিয়ে সামনে আছি এবং এটার মধ্যে একটা বিশেষ পার্ট আছে ওয়াটার সেপারেটর। আমরা ওয়াটার সেপারেটর নিয়ে এখন কথা বলতে যাচ্ছি। এই ওয়াটার সেপারেটর হচ্ছে ডিজেল থেকে পানিকে পরিষ্কার করার জন্য, আলাদা করার জন্য একটা ইউনিট, যেটা আইশার গাড়িতে খুব সুন্দরভাবে ব্যবহার করা হয়েছে। এতে করে আইশার গাড়ি পাম্পটা সুন্দরভাবে পরিচালিত হয় এবং কোনো রকম পাম্পের পানিজনিত কোনো ক্ষতির হাত থেকে রক্ষা পায়, ইঞ্জিনটা রক্ষা পায়, পাম্পটা রক্ষা পায়। এটা ব্যবহার করার ফলে কাস্টমারদের অনাকাঙ্ক্ষিত যে খরচ, সেই খরচ হতে মুক্ত হতে পারে আর কি, খরচটা থেকে রক্ষা পেতে পারে। সুতরাং যারা নতুন ট্রাক কিনতে যাচ্ছে তাদের জন্য কি বলার আছে? তাদের জন্য বলা যাচ্ছে যে আইশার গাড়ি বিশেষ করে এই ওয়াটার সেপারেটর যে ইউনিটগুলো ব্যবহার করা হয়েছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এইটা ব্যবহার করার ফলে আইশারের ক্ষতির হাত থেকে রক্ষা পাওয়া যায়। আমি কাস্টমারদের এবং ড্রাইভারদের পরামর্শ দিচ্ছি ওনাদের এই ভালো মানের এই আইশার গাড়িগুলো ব্যবহার করার জন্য। আইশার গাড়ি যাতে কাস্টমার ব্যবহার করে সুফল পায়। থ্যাংক ইউ, ধন্যবাদ। আয়শার ট্রাকের বস। brought to you by Runner Motors Limited.